शिक्षार्थी आशा करी भलो आज सबाई तो आज के नवम दशम श्रेणी उच्चतर गणित नवम अध्याय सूचक लगारिथम फंक्शन नहीं तुम्हारे आलोचना करब। तो शिक्षार्थी तुम्हारा साधारण गणित सूचक और लगारिथम जे सूत्रगुलो आछे निश्चय आगे पूर्व तुम सम्पन्न कर साधारण गणित सूत्र दिए समस्यागुल समाधान कर। तो शिक्षार्थी आज के काज थे तुम्हारे पाठ्यबई पृष्ठा 205 अतिरिक्त जो काज आखान किस समस्या नहीं आलोचना कर। एसएससी परीक्षार्थी जरा तुम्हरा क्लासटा देखते पारो तुम्हारे एबार विषय वस्तु मध्य आछे एसएससी ते तुम्हरा एकटु मनोयोग दिए देखो। आमरा तुम्हारे 205 पृष्ठार काज सेक्षेत्रे लक्ष्य करो काज बते एकटा समस्या आछे तुम्हारे ए समान एक्स वाई टू पावार बी माइनस वन बी इक्वल टू एक्स वाई टू पावार क्यू माइनस वन सी एक्स इक्वल टू एक्स वाई टू आर माइनस वन देखा ए टू दि पावर क्यू माइनस आर इंटू टू दि पावर आर माइनस सी इंटू सी टू दि पावर पी माइनस क्यू इक्वल टू वन हमें ये समस्या के समाधान कर। तो शिक्षेत्र लक्ष्य करो पृष्ठा 205 काज ग देवा से शिक्षित देवा आसे ए समान एक्स वाई टू पावर पी माइनस बी समान देवा से एक्स वाई टू पावर क्यू माइनस सी इक्वल टू देवा से एक्स वाई टू पावर आर माइनस। तो एखान देखे शिक्षार्थी एक लक्ष्य करो हमारे प्रमाण बाम पक्षे ए पावर आसे क्यू माइनस आर हमें एक सहज उपाय समाधान करब। एर ऊपर इन बा दिए लिखते पर समय एर पावर जो किऊ माइनस आर दी तेने एक्स टू एक्स और वाई दूटार ही पावर किऊ माइनस आर हो तो एक्स टू दि पावर किऊ माइनस आर वाई टू दि पावर किऊ माइनस आर কিন্তু লক্ষ্য কর আগে যে পাওয়ার আছে পি মাইনাস ওয়ান পাওয়ারের পাওয়ার গুণ আবার বি পাওয়ার আছে সেক্ষেত্রে লক্ষ্য কর আর মাইনাস পি তাহলে বি পাওয়ার যদি আর মাইনাস পি দেই তাহলে এক্স পাওয়ার আর মাইনাস পি ইন্টু ওয়াই টু দি পাওয়ার আর মাইনাস পি তার সঙ্গে আগের পাওয়ার আছে আমাদের কিউ মাইনাস ওয়ান এখানে সি পাওয়ার দেবো আমরা পি মাইনাস কিউ এখানে এক্স টু দি পাওয়ার পি মাইনাস কিউ ওয়াই টু দি পাওয়ার পি মাইনাস কিউ ইন্টু আগের পাওয়ার আছে আমাদের আর মাইনাস ওয়ান। তো সেক্ষেত্রেটা আমরা বরং লিখতে পারি হতে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখতে পারো তোমরা এ টু দি পাওয়ার কিউ মাইনাস আর b to the power r minus p c to the power p minus q equal to আমরা নিচে দেব তাহলে x to the power সেক্ষেত্রে লক্ষ্য করো আমরা x গুলো একদিকে y গুলো একদিকে সাজিয়ে লিখতে পারি। তো x to the power আছে আমাদের q minus r আবার আছে x to the power r minus p p minus q y to the power আছে আমাদের q minus r p minus 1 আবার y to the power r minus p into q minus 1 আবার y to the power p minus q into r minus 1 আমরা সূচকের নিয়ম জানি শিক্ষার্থীরা যে বেদ যদি একই হয় আমাদের পাওয়ার গুলো যোগ হয়ে যায় অর্থাৎ আমরা পড়েছি a to the power m into a to the power n equal to a to the power m plus n এই সূত্র আমরা প্রয়োগ করব এখানে তাহলে এখান পর্যন্ত আমাদের একই ভিত্তি x পাওয়ার গুলো যোগ r - p যোগ p - q
into y to the power formula of q minus r p minus 1 जो r minus p into q minus 1 जो q minus sorry p minus q into r minus 1 लक्ष्य करो शिक्षार्थी रे हमारे x से समस्त पावर प्लस q আছে माइनस q আছে কেটে দেওয়া যায় x এর পাওয়ার থাকে 0 y এর পাওয়ার আমরা এই পাওয়ারগুলো এখন গুণ করব আপনি p দিয়ে গুণ করো গুণন করলে একটু লম্বা pq माइनस pr 1 দিয়ে গুণ করলে माइनस q প্লাস r তাহলে আমরা এটা গুণ করব q দিয়ে qr माइनस pq माइनस r প্লাস p প্লাস আর দিয়ে গুণ করব pr माइनस qr माइनस p প্লাস শিক্ষাতে লক্ষ্য করো y এর সমস্ত গুলো আমাদের এটি যায় 0 হবে তাহলে x টু দি পাওয়ার 0 y টু দি পাওয়ার 0 1 ইনটু 1 তাহলে x টু দি পাওয়ার 0 তার মান 1 তো গুণ করলে আমরা পাই 1 তো শিক্ষাতে লক্ষ্য করো আমাদের ডান পক্ষ আছে 1 ডান পক্ষ প্রমাণিত তো এই হলো শিক্ষার্থীরা আমাদের কাজ তো শিক্ষিত আরেকটা কাজ আজকে করেছি আমি আরেকটা কাজ समाधान करब तुम्हारे तुम्हारे दुशो पांच पृष्ठाई काज घ काज घर क्षेत्र लक्ष्य करो हमें फोर टू दि पावर एक्स माइनस थ्री टू दि पावर एक्स माइनस हाफ इक्वल टू थ्री टू दि पावर एक्स प्लस हाफ माइनस टू टू दि पावर 2x माइनस वन এটাকে সমাধান করতে হবে তো সেক্ষেত্রে আমরা জানি শিক্ষা সমাধান অর্থাৎ আমরা এখানে x এর মান বের করব আমাদের চলক এখানে x তো আমরা একটু উঠে নেই কাজ ঘ এর এক পৃষ্ঠা 205 আছে ফোর টু দি পাওয়ার x মাইনাস থ্রি টু পাওয়ার x মাইনাস হাফ ইকুয়াল টু थ्री टू दि पावर एक्स प्लस हाफ माइनस टू टू दि पावर से टू एक्स माइनस वन तो शिक्षित प्रथम बेस एक बेस गुला एक दिख करब बामे आमादे फोर टू दि पावर एक्स एक थाकबे एखाने डाने टू टू दि पावर जेटा से माइनस के पास आसले आमादे पक्षान्तर करले चिन्ह बदल है तुम्हारा जानो ডানে থাকলে আমাদের থ্রি টু দি পাওয়ার এক্স প্লাস হাফ এটা যা যোগ হবে থ্রি টু দি পাওয়ার এক্স মাইনাস হাফ তো শিক্ষার্থী লক্ষ্য করো আমরা একটু হিসাব করব ফোর টু দি পাওয়ার এক্স প্লাস এটাকে ফোর টু দি পাওয়ার এক্স বাই টু করা যায় আমরা জানি পাওয়ার ভাগ থাকলে বিয়োগ থাকলে বেস দ্বয় ভাগ হবে টু টু দি পাওয়ার টু আর ফোর টু দি পাওয়ার এক্স অর্থাৎ টু টু দি পাওয়ার টুকে আমরা ফোর করছি এবং টু টু দি পাওয়ার ওয়ান কেন নিচ্ছি ডানেও তাই থ্রি টু দি পাওয়ার এক্স ইন্টু থ্রি টু দি পাওয়ার হাফ প্লাস থ্রি টু দি পাওয়ার এক্স ইন্টু থ্রি টু দি পাওয়ার মাইনাস হাফ লেখা তো আমরা এখন ফোর টু দি পাওয়ার এক্স কমন নিতে পারি এখানে থাকে ওয়ান এখানে থাকে হাফ সেক্ষেত্রে লক্ষ্য করো এখানেও থ্রি টু দি পাওয়ার এক্স আছে এখানেও থ্রি টু দি পাওয়ার এক্স আছে আমরা থ্রি টু দি পাওয়ার এক্স কমন নিতে পারি থ্রি টু দি পাওয়ার এক্স থাকবে শিক্ষার্থীরা আমরা এক বাই থ্রি টু দি পাওয়ার হাফকে রুট থ্রি দ্বারা প্রকাশ করতে পারি আর প্লাস থ্রি টু দি পাওয়ার মাইনাস হাফকে ওয়ান বাই রুট থ্রি দ্বারা প্রকাশ করতে পারি শিক্ষার্থীরা একটু বলে দিই এখানে যদি আমরা রুট নাও দেই পাওয়ার হাফ এবং মাইনাস হাফ ওই অবস্থায় অবশেষ করা যেতে পারে তো আমরা রুট থ্রি করে নিলাম এখন আমরা এটা হিসাব করব ফোর টু দি পাওয়ার এক্স এটা লসব করলে তোমরা জানো চলি থ্রি বাই টু হবে থ্রি টু দি পাওয়ার এক্স এখানে হবে উপরে ফোর বাই রুট থ্রি হবে আমরা এখন পক্ষান্তর করব টু দি পাওয়ার এক্স বাই থ্রি টু দি পাওয়ার এক্স এখানে ফোর এটা থাকলো
এটা যা কারেন্টস ভাগ হবে অর্থাৎ উল্টে দিতে পারি তো শিক্ষার্থীরা এখন আমরা 4 টু দি পাওয়ার x 3 টু দি পাওয়ার x তো উভয়ের পাওয়ার যে 2x আমরা একত্রে 4 বাই 3 হোল টু দি পাওয়ার x লিখতে পারি আর এটাকে আমরা হিসাব করব এখন শিক্ষার্থীরা লক্ষ্য করো আমাদের বাম পক্ষে log 4 হর 3 এমন হিসাব করব মিল করব যেন ডান পক্ষের log 4 এবং হর 3 আসে তাহলে আমরা এইভাবে একটু ভাঙিয়ে লিখি 4 4 টু দি পাওয়ার হাফ লেখা যায় এটা 3 টু দি পাওয়ার হাফ লেখা যায় আর এটা 3 আমরা হিসাবগুলো একটু ভাঙিয়ে ভাঙিয়ে করব তোমাদের বুঝতে সুবিধা হবে তাহলে উপরে 4 টু দি পাওয়ার আমাদের হবে এর পাওয়ার 1 আছে 1 আর হাফ যোগ করলে আমরা জানি 3 বাই 2 নিচে 3 টু দি পাওয়ার হবে 3 বাই 2 অর্থাৎ 4 বাই 3 হোল টু দি পাওয়ার x এখানে 4 বাই 3 হোল টু দি পাওয়ার 3 বাই 2 তাহলে যেহেতু উভয় পক্ষে বেস বেস সমান আমরা জানি বেস বেস সমান হলে পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি অতএব আমরা পাই x 3 বাই 2 এটাই আমাদের এই সমীকরণের বেস আমরা সর্বশেষ লিখব অতএব নির্ণেয় সমাধান x 3 বাই 2 তা শিক্ষার্থীরা আপাতত পরবর্তী ক্লাসে আমরা অবশিষ্ট সমস্যাগুলো নিয়ে আলোচনা করব তো আজকে ধন্যবাদ শিক্ষার্থীরা ভালো থাকো সবাই